এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমার ছাগল মাস্ক পরছে, এই মাস্কটারে চিরা ফেলছে, এর জন্য এর এইটা ঠিক করে পিন্দাই দিছি। যা এবার ভালো হইছে। এখন এই যে একটু দূরে থেকে দেখেন কেমন দেখা যাচ্ছে। এই যে আয় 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 আয়, এই যে মাস্ক কয় বলছে অনেকখানি, তো এত ভালোই পায়, খারাপ না, মাস্ক কয় বলছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই যে এদিকে, এই যে মাস্ক খুললে দিছি। এই দেন আচ্ছা কিডা। এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন শুডাউনে আসছে আমাদের বেবি, আমাদের বেবি ছাগল দেখছেন কি পড়ছে। এদিকে নিয়ে আসো, আটটু নিয়ে আসো।